আসসালামু আলাইকুম, ওয়েলকাম আওয়ার চ্যানেল আনবক্স ফ্যান্টাসি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হিট দ্য লাইক বাটন। আজকে একটি পিসি কুলিং এর ভিডিও নিয়ে এসেছি। ডুয়াল রিংয়ের একটি RGB পিসি কুলার। তো এটি কোনো বক্সে আসেনি, খোলা ফ্যান। তো এর বেশি স্পেস বিষয়ে আমি ধারণা দিতে পারবো না, সরি। তো দেখতে পাচ্ছেন 2 পিন অ্যান্ড 3 পিন কানেক্টর। এটি আমার পিসিতে ইনস্টল করে দেখাবো আপনাদের যে কেমন দেখায়, দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এর RPM কত কি আসলে এই বিষয়ে আমার জানা নেই। এটি একটি লো বাজেটের RGB ফ্যান, সাথে স্ক্রু দিয়েছিল, কিন্তু আসলে স্ক্রুটা কোনো কাজেরই না। তো অনেক কষ্টে ইনস্টল করেছি। তা আসুন দেখেন যে কেমন দেখাচ্ছে ইনস্টল করার পরে। তো লেটস গো। ইয়েস, দেখতে পাচ্ছেন RGB রিয়েলি অনেক সুন্দর, অনেক চিপ প্রাইস। এটি আমি দারাজ থেকে কিনেছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। থ্যাংকস ফর ওয়াচিং।